নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? বাড়িতে অতি সহজে কিভাবে বোঁদে বানানো যাবে চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আমি 1.5 কাপ বেসনকে ভালোভাবে ছেঁকে নিচ্ছি। এখন আমি চিনির শিরা বানানোর জন্য দিচ্ছি 2 কাপ পরিমাণ জল, 1.5 কাপ চিনি, একটি তেজপাতা, 2টি এলাচকে আমি ফাটিয়ে দিয়ে দিচ্ছি এবং সামান্য পরিমাণ ফুড কালার ইউজ করছি বোঁদের কালারটাকে আরও ব্রাইট আনার জন্য। এটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন আর না হলে নাও দিতে পারেন। এখন বেসনটার মধ্যে সামান্য পরিমাণ জল দিয়ে আমি ভালোভাবে বেসনটাকে ফেটিয়ে নেব। এখন একটা ছোট্ট বাটিতে জল নিয়ে আমি বেসনটাকে 1 ড্রপ করে ফেলে দেখব যে বেসনটা ভেসে উঠছে কিনা। বেসনটা যদি ভেসে উঠে আমি বুঝবো কিন্তু যে বোঁদের জন্য বেসন একদম রেডি। একটা ছান্তার মধ্যে আমি ব্যাটারটিকে ঢেলে দেব। কত সুন্দর বোঁদের শেপ এসছে দেখুন, প্রত্যেকটা শেপ একদম সমান হবে, ভীষণ ভালো হবে। ছান্তার মধ্যে ব্যাটারটিকে ঢেলে দিচ্ছি, তেলের মধ্যে ভালোভাবে ছেঁকে তেলের শিরায় দিয়ে দিচ্ছি। ব্যাস 10 মিনিটে আমার বোঁদে রেডি। সামনেই তো জন্মাষ্টমী আসছে, গোপালকে বোঁদে বানিয়ে ভোগ দিন, গোপাল ভীষণ খুশি হবে। রাধে রাধে।